फ्रेंड्स वेलकम टू स्मार्ट गैलेक्सी स्मार्ट गैलेक्सी यूट्यूब चैने तुम्हारे स्वागत डियर स्टूडेंट्स एन तुम्हारे सामने जो क्लस टी आना हो तुम्हारे रानिंग क्लस चल प्रैक्टिस आकार पश्चिम बंग पुलिस कन्स्टेबल सह अपकामिंग जिसको तुम्हारे भैकान्सिगुलो आसते चले अर्थात ग्रुप सी मक टेस्टे तुम्हारे इंग्लिशे 15 प्रश्न तरह स्टूडेंट्स तुम्हारे सम्पूर्ण स्टाडी मेटेरियल्स आबारो बोलछी अवश्य डिस्क्रिप्शन बक्स अवेलेबल आछे जेटा थेके तुम्हारा किन्तु बेस्ट प्रिपारेशन नितेई पारो एबादेओ तुम्हारे अफलाइन एवं अनलाइन कोचिंग थ्रु तुम्हारा आमादेर इन्स्टिट्यूशने जोगाजोग करते पारो डिस्क्रिप्शन बक्से देवा जे कन्टैक्ट नम्बर अथवा सामने तुम्हारे सामने जे फ्रंट लाइने तुम्हारे जे कन्टैक्ट नम्बर एसेछे एई कन्टैक्ट नम्बरे तुम्हारा जोगाजोगेर मध्य दिए तो डियर स्टूडेंट्स प्रतिदिन तुम्हारे सन्धे 6টার जे क्लासटी निये आज के आसा होयेछे तार जे प्रथम प्रश्नटी तुम्हारे सामने कि आछे एकबार देखे नेवा जाक तुम्हारे सामने प्रथम प्रश्न से चूज द करेक्ट आइटेम फ्रम द गिवेन ऑप्शंस अ गवर्नमेंट बाय डिवाइन गाइडेंस इज कॉल्ड एक सरकार जो डिवाइन गाइडेंसर मध्य दिए परिचालना है ताके की बोला हुए थाके थियोक्रेसी एपिकोक्रेसी ओलिग्रेसी ना एरिस्टोक्रेसी तो तुम्हारे डिवाइन गाइडेंसर मध्य दिए जो चलाचल करके बला है थियोक्रेसी तुम्हारा खूब भलोक जानो जो एरिस्टोक्रेसी अभिजात्य आभिजात्य जरा सम्प्रदाय तादेर द्वारा जदि कोनो सरकार चले थाके ताहले सेटाके तोमादेर एरिस्टोक्रेसी बला हये थाके ओके नेक्स्ट क्वेश्चन चूज द अपोजिट अफ द फलोइंग इडियोमेटिक एक्सप्रेशन फ्रम द अपशन्स गिभेन टू गो टू द डग्स गो टू द डग्स ये इडियोमेटिक एक्सप्रेशन ये तुम्हारे सठिक उत्तर तुम्हारे क्या है मान तुम्हारे क्यों दाड़े टू टर्न ओवर अ न्यू लीफ टू अफ वन्स ओन मैट टू अफ टू बी अफ वन्स हेड ना टू ब्रेथ वन्स लास्ट तो तुम्हारे एक नम्बर प्रश्न सठिक उत्तर है टू गो टू द डग्स मीन्स टू टर्न ओवर अ न्यू लीफ ओके सो ऑप्शन ए हलो तुम्हारे एखे सठिक उत्तर नेक्स्ट क्वेश्चन कैसे देखे ना जा फ्रम द ऑप्शंस चूज द मोस्ट नियरलि अपोजिट मिनिंग एखे अपोजिट मिनिंग जानते चावा हुए छे द हाई हैंडेड वेज अफ द मैनेजर मेड हिम एन एनिमी अफ द पीपल एखे बोला जाए द हाई हैंडेड वेज हाई हैंडेड वेज तुम्हारे अपोजिट मिनिंग क्या है सबमिसिव एंड फ्रेंडलि वेज इगनोरेंट एंग्री ना इमपेशेंट तो तुम्हारे तीन नम्बर प्रश्न सठिक उत्तर है से हलो तुम्हारे सबमिसिव बा फ्रेंडलि वे सो ऑप्शन ए हलो तुम्हारे एखे राइट आंसर नेक्स्ट क्वेश्चन देखे ना जा कमप्लीट द सेंटेंस बाय चूजिंग एप्रोप्रिएट वर्ड फ्रम द गिवेन ऑप्शंस एखे ऑप्शनगुलोर मध्य दिए तुम्हारा एक क्योंकि खूब गुरुत्वपूर्ण एक क्वेश्चन एखे तुम्हारे कमप्लीट करते बला एखे जो गिवेन ऑप्शनगुलो आज तेज़ शून्य स्थान पूरण एखे करते बला तो तुम्हारे एखे सठिक कोनटा हबे तो टेगर्स बार्थडे वाज डैश कमप्लीटेड मेनटेन सेलिब्रेट एंड एनजय अवश्य बार्थडे क्यों एकजुन बार्थडे सेलिब्रेट कर तो अवश्य टेगर्स बार्थडे वाज सेलिब्रेटेड विथ सॉन्ग्स एंड रेसिटेशन सो ऑप्शन सी विल बी द राइट आंसर ओके नेक्स्ट क्वेश्चन चूज द करेक्ट मिनिंग अफ द फलोइंग इडियोमेटिक एक्सप्रेशन बोल्ड फ्रम द ब्लू मोस्ट इम्पोर्टेंट एक इडियोमेटिक फ्रेज एर माने कि अ ड्रॉप फ्रम द स्काई एन अनएक्सपेक्टेड शॉक थंडर बोल्ड ना ब्लू स्काई सो तुम्हारे राइट आंसर है तुम्हारे अनएक्सपेक्टेड शॉक अनएक्सपेक्टेड शॉक के बला है तुम्हारे अ बोल्ड फ्रम द ब्लू ओके सो ऑप्शन बी हलो तुम्हारे राइट आंसर चूज द करेक्ट आइटेम फ्रम द गिवन ऑप्शंस अ डिजीज अफेक्टिंग मेनी पर्सन एट द सेम टाइम एंड प्लेस एक डिजीज जो महामारी आकार एक कथा महामारी बला अनेक जुड़े मध्य और एक निर्दिष्ट जगह विशेष जो एक विशाल आकार धारण करके बोले एपिडेमिक इनफेक्शन सिकनेस ना डेथ तो तुम्हारे करोनार मत जेटा सेटा हलो महामारी सो ऑप्शन ए हलो तुम्हारे एखे हबे राइट आंसर नेक्स्ट क्वेश्चन फ्रम द गिवेन ऑप्शंस चूज द मोस्ट एप्रोप्रिएट वर्ड टू फिल अप द गैप एखे शून्यस्थान पूरण करते बला एप्रोप्रिएट ऑप्शन दिए तुम्हारे आई हैड डैश समथिंग रॉन्ग एज सून एज आई रीच द स्पॉट আমি ওখানে যাওয়ার পর বুঝতে পারলাম যে কিছু ভুল হয়েছে যখনই আমি সেখানে পৌঁছলাম তো কী হবে আই হ্যাড আন্ডারস্টুড রিয়েলাইজড গেস না অবশ্যই রিয়েলাইজ করা আমরা যখন এক জায়গায় যাব তখন আমরা রিয়েলাইজ করে থাকি যে সেখানে ভুল হয়েছে না ঠিক হয়েছে সো অপশন বি হলো তোমার এখানে হবে রাইট অ্যান্সার সো অপশন বি রিচড হলো রাইট অ্যান্সার নেক্সট কোশ্চেন চুজ দ্য অ্যাপ্রোপ্রিয়েট সিঙ্গল ওয়ার্ড ফ্রম দ্য অপশনস গিভেন অ্যাজ সাবস্টিটিউট ফর দ্য আন্ডারলাইন পার্টস অফ দ্য সেন্টেন্স I met a person in the meeting. আমি যে একটা মানুষের সঙ্গে দেখা করলাম সাক্ষাৎ করতে গেলাম হুজ অ্যাপিয়ারেন্স ডিড নট রিফ্লেক্ট হিজ মাইন্ড যার উপস্থিতি আমার মাইন্ডকে কোনোভাবে রিফ্লেক্ট করেনি তো ডিড নট রিফ্লেক্ট হিজ মাইন্ড এই কথার মানে কি ওয়াজ ডিসেপটিভ ওয়াজ কনভিন্সিং ওয়াজ ফেথফুল অ্যান্ড ওয়াজ অনেস্ট তো তোমাদের 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ওয়াজ ডিসেপটিভ অর্থাৎ ডিড নট এফেক্ট হিজ মাইন্ড মানে তার মনের মধ্যে কোনোরকম কোনো কিছুই করেনি তো সেটা তোমাদের বলা হবে ওয়াজ ডিসেপটিভ ঠিক আছে মানে তোমাদের স্টোয়িক পার্সন বা স্টোয়িক নেচার এখানে তুলে ধরা হচ্ছে
কালেকশন অফ পোয়েমস কেম আউট অফ ফ্যাসিলিটেড টু পোয়েম। তো কালেকশন অফ পোয়েমসকে তোমাদের কি বলা হয়? গাইড বুক কালেকশন কমপ্লিশন অ্যান্ড অ্যান্থোলজি। তো তোমাদের সঠিক উত্তর হবে অ্যান অ্যান্থোলজি অ্যাকর্ডিং টু অপশন। কালেকশন অফ পোয়েমস এ কম্পোজিশনও বলা যেতে পারে, বাট অ্যাকর্ডিং টু দিস অপশন অ্যান অ্যান্থোলজি হবে। অ্যান্ড অ্যান্থোলজি কেম আউট টু ফ্যাসিলিট দ্য পোয়েট। সো অপশন ডি হলো তোমার এখানে হবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চিন, চুজ দ্য কারেক্ট আইটেম ফ্রম দ্য অপশনস গিভেন। এখানে যে সঠিক অপশনটা হবে সেটা এখানে চুজ করো। আ পার্সন হু মেক্স ইস জার্নি অন ফুট ইজ কল্ড, মোস্ট ইম্পর্টেন্ট একটা টার্ম। একজন মানুষ যে তার জার্নি পায়ে হেঁটে করে তাকে কি বলা হয়ে থাকে? পেডেস্ট্রিয়ান, ওয়াকার, র্যামলার না ওয়ান্ডারার? তো তোমাদের 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে পেডেস্ট্রিয়ান। পেডেস্ট্রিয়ান কথার মানে হচ্ছে পায়ে হেঁটে বা খালি পায়ে। ওকে, সো অপশন এই হলো তোমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট 11 নম্বর প্রশ্ন, চুজ দ্য কারেক্ট মিনিং অফ দ্য আন্ডারলাইন পোর্শন। আন্ডারলাইন পোর্শন যেটা আছে তার মানে কি? শি হ্যাজ বিন সিটিং অন দ্য বুকস টেকেন ফ্রম দ্য লাইব্রেরি ফর আ মান্থ। সে বইয়ের উপরে বসে আছে যেটা সে মাসখানেকের জন্য লাইব্রেরি থেকে নিয়েছে, এর মানে কি? ডুইং নাথিং উইথ দ্য বুকস, রিডিং দ্য বুকস ভেরি কেয়ারফুলি, লিডিং দ্য বুকস স্লোলি, কিপিং দ্য বুকস অ্যাজ আ মার্ক অফ প্রোটেস্ট। তো এটা এর মানে হলো তোমাদের ইজি কোয়েশ্চেন। এটা এর মানে হলো সিটিং অন দ্য বুকস মানে বইয়ের উপরে বসে থাকা। বইয়ের উপরে বসে থাকা মানে কি? কোনো কাজকর্ম কিছুই না করা, জাস্ট বইটা এনলাম তার উপরে বসে পড়লাম। তো নাথিং, ডুইং নাথিং উইথ দ্য বুকস, সে কোনো কিছুই করছে না বইটি নিয়ে। ওকে, নেক্সট কোশ্চেন, চুজ দ্য রাইট ওয়ার্ড ফ্রম দ্য অল্টারনেটিভ টু কমপ্লিট ইচ সেন্টেন্স অ্যান্ড গিভ অ্যান ইডিওটিক টার্ন। টু বি ভেরি বিজি ইজ টু বি অ্যাজ বিজি অ্যাজ আ, যদি কাউকে বলা হয় খুব ব্যস্ত তাহলে তাকে কার সঙ্গে তুলনা করা হয়? স্কুইডল, বি ডাক না মাউস? তো তোমাদের সঠিক উত্তর হবে তোমাদের অবশ্যই মৌমাছি। মৌমাছিকে ব্যস্ত তার জন্য তুলনা করা হয়ে থাকে। ব্যস্ত মানে সে নিজের মৌচাক তৈরি করার জন্য সবসময় কিন্তু ব্যস্ত থাকে। ওকে, সে কিন্তু অন্য কাজ আর কিছুই করে না। তো ব্যস্ততার সঙ্গে বা পরিশ্রমের সঙ্গে মৌমাছি তুলনা করে। তো এখানে বিজি যদি বলা হয়ে থাকে তার সঙ্গে তোমাদের তুলনা করা হবে মৌমাছি। সো অপশন বি হলো তোমার এখানে রাইট অ্যান্সার। স্টুডেন্টস, অবশ্যই তোমরা যারা যারা ক্লাস ফলো করছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না যখন যারা ফার্স্ট এখানে আসছো, এবং অবশ্যই কিন্তু নোটিফিকেশান বেলটি অন রেখে দেবে যাতে করে প্রতিদিন তোমাদের যখন ভিডিও আপলোড হবে ফার্স্ট নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। ওকে, নেক্সট কোশ্চিন, সামওয়ান হ্যাভিং আ উইক মেমোরি ইজ সেড টু হ্যাভ আ মাইন্ড মেমোরি লাইক আ। যার উইক মেমোরি আছে তাকে কি বলা হয়? মেমোরির সঙ্গে কার সঙ্গে তুলনা করা হয়? শিপ, সুপ, কিউ না স্ট্রিম? তো তোমাদের 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সেটা হলো শিপ। শিবের সঙ্গে তোমাদের তুলনা করা হয় উইক মেমোরিকে। নেক্সট কোশ্চিন, রিপ্লেস দ্য আন্ডারলাইন ওয়ার্ডস উইথ দ্য মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট ফ্রেজাল ভার্ব। মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট ফ্রেজাল ভার্ব দিয়ে এটাকে পূরণ করো। আফটার আ প্রমিসিং স্টার্ট, একটা প্রমিসিং স্টার্ট করবার পরে হিজ কেরিয়ার সুন কেম টু অ্যান এন্ড ইন আ ডিসঅ্যাপয়েন্টিং ওয়ে। মানে ভালোভাবে শুরু করার পরেও তার কিন্তু একটা খারাপ সময় এসেছে। তো কেম টু অ্যান এন্ড উইথ আ ডিসঅ্যাপয়েন্টেড ওয়ে, এটাকে কী বলা হয়? রাফড আউট, ফিজলড আউট, ফ্লেকড আউট না রাউন্ডেড অফ? তো তোমাদের 14 নম্বরের সঠিক উত্তর হবে ফিজলড আউট। সো অপশন বি হলো তোমার এখানে হবে রাইট অ্যান্সার। ওকে, এবং তোমাদের আজকে যে লাস্ট কোশ্চেন কী আছে একবার দেখে নেওয়া যাক। চুজ দ্য কারেক্ট অল্টারনেটিভ ফ্রম দ্য অপশনস টু ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস। এখানে শূন্যস্থান পূরণ করো সঠিক প্রশ্ন দিয়ে। ওয়েটিং উইথ ব্যাথেড ব্রেথ ইজ টু, ব্যাথেড ব্রেথের সঙ্গে কী বলা হয়? ফিল ভেরি এক্সাইটেড, ফিল ব্রেথলেসনেস, ওয়েটিং টু ফর দ্য ডেন্টিস্ট উইথ দ্য কমপ্লেন্ট অফ ব্রেথ ব্যাড ব্রেথ না ওয়েটিং টু টেক রেভেঞ্জ। তোমাদের 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ফিল ব্রেথলেসনেস, মানে দম আটকে আসার মতো সে ফিল করছে। মানে সে যখন মানে খুব খারাপ নিঃশ্বাস নিচ্ছে, এই কথার মানেটা কি? তার নিঃশ্বাস আটকে আসছে। ওকে, তো স্টুডেন্টস আজকে যে তোমাদের ক্লাসটি ছিল সেটা ছিল এতটাই। কালকে পুনরায় তোমাদের সামনে সেম টাইম সন্ধ্যে 6টার সময় আবারও ক্লাস নিয়ে আসা হবে। আপডেটেড নিউজ তোমাদের সঙ্গে শীঘ্রই আসতে চলেছে, তার জন্য অবশ্যই তোমাদের চ্যানেলটি করে রাখতে হবে সাবস্ক্রাইব, এবং অবশ্যই করতে হবে তোমাদের ভিডিওগুলো শেয়ার। ওকে, শেয়ার অপশানে গিয়ে অবশ্যই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, যে সকল এডুকেশনাল গ্রুপে যুক্ত থাকবে অবশ্যই শেয়ার করতে ভুলো না। তো সো ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো তোমাদের ক্লাসটা এতটাই, কালকে পুনরায় তোমার সঙ্গে দেখা হবে। নমস্কার।